সো ভাই বাইকের আজকে একটা বড় প্রবলেম হয়েছে। প্রবলেমটা হইতেছে যে বাইকের যে হেডলাইটটা আছে এটা জ্বলতেছে না, অ্যান্ড বুঝতেছি না কি হয়েছে। সো সার্ভিস সেন্টার যাওয়া লাগবে অ্যান্ড দেখা লাগবে ওই জায়গায়। একদম কাছের জিনিসপাতি দেখা যায়, বাট দূরের যেগুলো আছে ওগুলো দেখা যায় না। সো হেই হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল রিমন ব্লগস 46। সো ভাই আজকে আসলাম একটা ব্যাড নিউজ নিয়ে। অ্যান্ড ব্যাড নিউজটা তো জানেনই যে আমার গাড়ির হেডলাইট, যেটা হাই হেডলাইট আছে ওইটা মানে জ্বলতেছে না, হঠাৎ করে কিছু বুঝতেছি না। মূলত বাইকটা নিয়ে গেছিলো আমার মামায়। সো মামা দুই দিন চালাইছে। সো চালার পর আমি আনার সময় সন্ধ্যার সময় আসতেছি, অ্যান্ড আসতে দেখি যে হাইলাইট চলতেছে না। মানে বুঝলাম না কি যে হয়েছে। সো সেই জন্য আর কি যাইতেছি সুন্দরগঞ্জ ওই জায়গায় শোরুমে দেখাই, দেখি যে শোরুমে কি বলে। আমার ওই জায়গার এক বড় ভাই মেকার, তারেও দেখাইছিলাম। সো বড় ভাই বললো যে শোরুমে নিয়ে যাও, শোরুমে নিয়ে গেলে ভালো হবে। অ্যান্ড এইসব লাইটের যে সার্কিট মার্কিট থাকে ওগুলো নাকি কিনতে পাওয়া যায় না এই দিক। তো এই জন্য শোরুমে গিয়ে অর্ডার দিয়ে নিতে হয়। অ্যান্ড এগুলা অর্ডার দেওয়া ছাড়া এই দিক কিনতে পাবেন না। সো কারো যদি এই প্রবলেম থাকে শোরুমে গিয়ে ঠিক করাতে হবে। অ্যান্ড আমি সেই জন্য আর কি যাইতেছি শোরুমে, যে দেখি কি অবস্থা। মানে লো লাইটটা জ্বলতেছে বাট হাইলাইটটা জ্বলতেছে না, ডিপার কিছু হইতেছে না। আমার ব্যাটারিতেও চার্জ আছে, নতুন ব্যাটারি, কিছুদিন আগে অবশ্য লাগাইছি এটা। সো ব্যাটারিতে চার্জের কোনো প্রবলেম নাই। অ্যান্ড ভাই বাইকের অল্প একটু প্রবলেম হইলে আর ভাল লাগে না। আমি কালকে সন্ধ্যার সময় দেখছি এটা যে লাইটটা অন হইতেছে না। অ্যান্ড আজকে যাইতেছি সুন্দরগঞ্জে আরটিআরের শোরুম আছে টিভিএসের। তো ওই জায়গায় গিয়ে দেখাই কি অবস্থা, কত টাকা লাগতে পারে ঠিক করাইতে। অ্যান্ড মানে বলে না, বিপদ আসলে চতুর্দিক দিয়ে আসে, টাকা পয়সাও নাই হাতে, একদম হাত খালি। এই সময় আবার বাইকটার এরকম ভালো লাগলো। মামা অবশ্য আমার কিছু বলেও নাই যে লাইট নষ্ট হয়েছে হ্যান ত্যান। আমি জাস্ট তারে ফোন দিয়ে বললাম যে এইরকম হাইলাইট জ্বলতেছে না। তো সে বলতেছে যে না, আগের দিন রাতে চালাইছি তখন তো জ্বলছিল, এখন কী যে হয়েছে আমি বলতে পারবো না। আমি জানি না কেমনে কি হইলো এটা। হঠাৎ করে আমি দেখি যে এই অবস্থা, হাইলাইট জ্বলতেছে না, ডিপার দিতেছি, ডিপার হইতেছি না। অ্যান্ড কি আর করার, কিছু তো করার নেই। বুঝলাম না ভাই, ব্যাটারিতেও চার্জ আসছে, সব কিছু ঠিকঠাক, শুধু হাইলাইটটা জ্বলতেছে না। অনেকের কাছ থেকে পরামর্শ নিলাম, তো ওরা ওই কথাই বললো যে সার্কিট মার্কিটের হয়তো বা কোনো সমস্যা হয়েছে। সো এই দিকে ওগুলো পাওয়া যায় না শোরুম ছাড়া। বাইকের ভাই কিছু হইলে আমার কলিজার মধ্যে যা লাগে। অ্যান্ড হাইলাইট ছাড়া এই আরটিআর রাতে চালানো মানে ঝামেলা। মানে অল টাইম লাগে না,
তবে হালকা একটু রাফ চালানোর জন্য হাইলাইট লাগবেই, হাইলাইট জরুরি। জোরে চালাতে চাইলে সামনের কিছু দেখা যায় না হাইলাইট ছাড়া, মানে একদম কাছের জিনিসপাতি দেখা যায়, বাট দূরের যেগুলো আছে ওগুলো দেখা যায় না। দূরের জিনিসটা দেখার জন্য আর কি হাইলাইটটা লাগে। সো দেখি শোরুমে যাই, শোরুমে যাওয়ার পর কী কথাবার্তা হয়। শোরুমে যদি ভিডিও করে দেখাইতে পারি দেখাইলাম, আর না পারলে পরে শোরুম থেকে ব্যাক আসার পর জানাইতেছি যে কী হলো, কত টাকা লাগতে পারে। ওদের সাথে কথাবার্তা বলে দেখি। সো ভাই শোরুমে আসলাম, অ্যান্ড ভাই অনেক খোলাখুলি করে দেখলো, অ্যান্ড দেখার পর জানাইতেছে যে না, এটার অন্য জায়গায় সমস্যা নাই, এটা হেডলাইটে কেটে গেছে। অ্যান্ড ভাই এটা এখন ঠিক করাইতে টাকা লাগবে 4 থেকে 5 হাজারের মতো। সো ভাই শোরুম থেকে ব্যাক আসলাম, অ্যান্ড ওরা শোরুমে অনেক মানে খোলাখুলি করে দেখলো যে না আসলে মানে হেডলাইটে গেছে, এটা এলইডি হেডলাইট তো মানে এটা কেটে যায়। সো এটা কেটে যাওয়ার কারণে লাইটটা জ্বলতেছে না, তাছাড়া অন্য কোনো সমস্যা নাই। অ্যান্ড এইটা মূলত ওই জায়গায় নাই আপাতত, মানে শোরুমে আপাতত নাই, অর্ডার করে নিতে হবে, নাইলে বাইরে থেকে কিনতে হবে, ঢাকা অথবা রংপুর থেকে। সো এখন দেখি কিছুদিন যাক, কিছুদিন পর ওটা চেঞ্জ করে নেব। আমার কাছে আপাতত টাকা পয়সাও কম, টাকা পয়সা হলে পরে চেঞ্জ করে নেব। আপাতত লো লাইট দিয়ে চলাই। রাতে এখন তেমন বেশি জোরে চালান যাবে না গাড়ি, আস্তে আস্তে রাইড করতে হবে, কারণ জোরে চালাইলে সামনের গাড়িগুলো দেখা যায় না, হুট করে দুর্ঘটনা ঘটে যাবে। তো এই জন্যই একটু আস্তে চালাটাই ভালো। সো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় না করি, এখানে শেষ করছি। টাটা, বাই বাই।